আচ্ছা তোরা একটা কথা বলি, হুম। আমার থেকে মনে হচ্ছে আমাদের পুরো এলাকাতে মুসা ছেলেটা সবচেয়ে বোকা ছেলে। কি রে, হঠাৎ তোর কাছে এমন মনে হলো কেন? দেখ ওদিন তোর মানি ব্যাগটা পড়ে গেল, ও বোকার মতন তোর মানি ব্যাগটা দিয়ে দিল, চাইলেও কিন্তু ও নিয়ে যেতে পারতো। আবার তুই টাকা দিতে চাইলি, টাকাও নিল না। কি একটা বোকা ছেলে, আজব ছেলে না, একবারে বোকা ছেলে। রে তোর ওদিন কি হয়েছিল, মাইমটা ফাটে 200 টাকা নিয়ে গেলি,